আমাদের বাইকগুলোর কাগজপত্র 100% গ্যারান্টি। সবগুলো বাইকে আমরা মালিকানা পরিবর্তন করে দেব আপনাদেরকে। একটা স্ক্রুতে হাত পড়েনি, সবগুলো বাইকে আমাদের ইনশাআল্লাহ আনটা। বাইকের যে কিউআর কোড দেওয়া থাকে এবং স্টিকারগুলো দেওয়া থাকে দেখতে পাচ্ছেন আপনারা, এখনো কিন্তু ওঠেনি। আমাদের নিজ দায়িত্বে মালিকানা পরিবর্তন করে দেব সবগুলো বাইকেই। 10,000 টাকা অ্যাডভান্স করলে বাইকগুলো আমরা বাংলাদেশের সব জেলাতেই ইনশাল্লাহ দিতে পারবো, ঠিক আছে? তো ভিউয়ার্স, আপনারা কিন্তু আগামীকাল এগুলা বাইকের ভিডিও পাবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামীকাল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।